আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার বোন এতদিন রংপুর ট্রেনিং সেন্টারে ছিল। 6 মাস ট্রেনিং করার পর ও কিন্তু ফাইনালি বাসায় ফিরছে। তো যার জন্য আমি আমার বোনের সঙ্গে দেখা করার জন্য রাজশাহীতে যাচ্ছি। আর আপনাদের ভাইয়া প্রত্যেকবারের মতোই কিন্তু আমাকে এইবারও ট্রেনে তুলে দিতে এসেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এত ভালো একটা জামাই পেয়েছি, কারণ আমি যখনই রাজশাহীতে যাই আমার বর কিন্তু আমাকে একা ছাড়া না, ও কিন্তু আমাকে প্রতিবারের মতোই কিন্তু ট্রেনে তুলে দিতে আসে। এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে আর আমি অনেক খুশি। তো আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে কিন্তু আরিয়া বুড়ি আর খালামণিও যাচ্ছে রাজশাহীতে। খালামণিদের হঠাৎ যাওয়ার প্ল্যান হয়, একদমই যাওয়ার ইচ্ছা ছিল না, হঠাৎ করে কিন্তু খালামণিদের যাওয়াটা। ও বাবা, এটা আমাকে দিচ্ছ? হ্যাঁ, তুমি ভাবিকে দিলে? ভাবি খাবে? তাই আরিয়া খাবে, ভাবি খাবে? এটা তো সেম সেম।